এই যে আরামস্ট্রং একটা এসি, এই যে দেখুন 410 গ্যাস, আর এই যে 14 আম্পিয়ার, 14 আম্পিয়ার, এরপর 220 240 ভোল্ট, 50 হর্স সিঙ্গেল ফেজ। আর এসিটার মডেল হলো 18, এই যে 18 এসিটা আমি সামনের সাইডে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে সামনের সাইড, রাত্রে কাল সেই জন্য আসলে ক্লিয়ার আসতেছে না। তো এসিটার মধ্যে আমি এই যে সিলিন্ডারের মধ্যে, এই যে এটার মধ্যে গ্যাস কম বিধায় ঠান্ডাটা আসলে ঠিকভাবে আসছে না, এই যে ঠান্ডাটা ঠিকভাবে আসছে না। আর এই যে আমি মিটারটা লাগাইছি, মিটারের মধ্যে গ্যাস দেখাইতে আছে 50, আর এই যে সিলিন্ডার এদের এই যে 410। তো আমি গ্যাসটা কীভাবে চার্জ করতেছি আপনারা দেখেন। খালি এমসি ক্যামেরা মাই এখন হচ্ছে ভাই খালি আদা এমসি লাইট। দেখুন গ্যাস চার্জ করতেছে, এখন গ্যাস ভিতরে যাচ্ছে, ঠান্ডাও মোটামুটি আসতেছে। তার মধ্যে গ্যাস একটু কম আছে, মানে 50 গ্যাস আছে। এসি আজকে এখন ফিটিং করছি, এখন ফিটিং করলাম। আপনারা দেখেন কি না, রাত্রে গেলে আমি মোবাইলের লাইট দিয়ে এই যে গ্যাসটা গ্যাস ফিলিং করতেছি, কেন শুধু আপনাদের দেখানোর স্বার্থে আর কি, গ্যাসটা কীভাবে চার্জ করবেন। খুব ইজি, আসলে খুব ইজি, তেমন কোনো ইয়া না, টিপিক্যাল না। তারপরেও হয়তো যারা নতুন কাজ করতেছেন তাদের জন্য অনেক উপকারে আসবে, এই যে দেখছেন দেখা যাচ্ছে, এই যে খালি এই যে 150-এর থেকে এটা কম্প্রেসারটা একটু ডাউন আছে, সেই জন্য গ্যাসটা হাই বাতাস দিয়েছে। যদি আপনারা মনে করেন যে একটু ইয়েতে এই আর 400 গ্যাসটা আপনার 140 লাস্ট 160 পর্যন্ত দিতে পারবেন, 160-এর উপরে কোনো কারণেই দিবেন না। তো এটা কম্প্রেসারটা একটু দুর্বল, এসে আমি এই যে আজকে লাগাইছি, কম্প্রেসারটা একটু দুর্বল, সেই জন্য। আর গরমও পড়তেছে এখন, প্রচুর পরিমাণ গরম, প্রায় 45 টেম্পারেচার, 45-এর উপরে, তার একটু নিচে আসবে। এই যে এখন 160-এর থেকে একটু কম হয়, 160-এর মতো আছে আর কি, 160-এর মতো দেখা যাচ্ছে কিনা ইঞ্চি লম্বা। এই যে দেখছেন দেখা যাচ্ছে কিনা, আসলে মিটারটা ওই যে একটু গোলের কারণে দেখা যাচ্ছে না। তো এই যে এই আর কি এই যে গ্যাসটা এভাবে